হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি করব বলেন তো? আজকে তেমন কিছু করব না। আজকে আমি এখন যাচ্ছি হেঁটে, হেঁটে বাজারে যাচ্ছি। তো বাজারে যাই একটা কি কিনি? মুরগি কিনি। এই যে এই সাদা মুরগিটা, এই মোরগটা আমার খুব পছন্দ হয়। তো আমি এটা কিনে ফেলি। তারপর কিনে ফেলি। তো এটা ওরা ছিলে মানে তৈরি করে দিচ্ছিল। তারপর আমি একটু সবার সাথে কথাবার্তা বলতেছিলাম। তো এই আঙ্কেলদের কাছ থেকে সবসময় আমি মুরগি নিই, বাট ওনার কাছে আজকে মুরগি ছিল না, সব ব্রয়লার ছিল, যার কারণে আমাকে অন্যজনের কাছ থেকে নিতে হলো। সুন্দর করে সাদা ছাড়িয়ে দিবেন। মেসাজ থানা পোল্ট্রি হাউস। চলে আসবেন দিনাজপুর। আপনার দোকানের নাম কি? মেসাজ থানা পোল্ট্রি হাউস। ও, আপনার দোকানে দেওয়া আছে। কি কি মুরগি পাওয়া যাবে? দেশি, পাকিস্তানি, ব্রয়লার, আবার হাঁস দেখতেছি যে হাঁসও পাওয়া যাবে। হাঁসও পাওয়া যাবে। আর কবুতর, পাখি সব পাওয়া যাবে। সব পাওয়া যায়। আচ্ছা, তারপর আমি ছোট্ট আমাদের রেল বাজারে দেখেন ভাঙ্গা ভুঙ্গা, সব ভাঙ্গা ভুঙ্গা। যাই হোক, তো ওই দিন বাজারের দিন ছিল না। তো যাই হোক, ছোটখাটো দোকান বসছিল, তো আমি ওখান থেকে কিছু আমার খরচ নিয়ে নেই। তারপরে আমি চলে আসি মাছের এখানে। তো মাছেরও ওই দিন বাজার ছিল না, মানে বাজার হাট বাদে বাজারে গেলে তো কম কম জিনিস পাওয়া যাবেই। তো এর আগেও আমি একটা ভিডিও করছিলাম ওইদিনকার মাছ মাছটা নিয়ে। বেশি তো সুন্দর ছিল। আমি আবার ওই লোভেই গেছিলাম হ্যাঁ, যে ওই মাছগুলো এই দেখা এই যায় বড় কিনা। মাছটার কেজি যাই কত, দেখি কয় কেজি একটা হবে? মাছও মনের মতো নাই, তাই আমার মন খারাপ 4 অনেক কেজি। হয়। আরো বড় ছিল? এত বড় পাঙ্গাস? ও, আচ্ছা ঠিক আছে। মাছ বাজার করে এখন বাসায় যাচ্ছি হাঁটে হাঁটে। আমার বাসা থেকে রেল বাজার কাছে, তাই আমি হাঁটে যাই, হাঁটে আসি। তারপর আমি বাসায় যাচ্ছিলাম। তো এখানে একটা মজার কাহিনী আছে, সেটা হলো আমি একা একা ভিডিও করতেছিলাম, মানে বাজার নেওয়া আবার ভিডিও করা খুব মানে আমার জন্য সমস্যা হয়ে যায়, যদিও তারপর আমি চেষ্টা করি ভিডিও করার। তো আমি ভিডিও করতে করতে আসতেছিলাম, কথা বলতে বলতে আসতেছিলাম, তো পাশে এই আঙ্কেলটা আমাকে দেখে মানে দেখে দেখে হাসতেছিল, তো আমার অনেক হাসি পাচ্ছিল। এই তো, তারপর আমি কুক করা শুরু করে দেই। আমার ভাজিটা আমি রান্না করি। এই যে সব দেওয়া শেষ, এই যে রান্নাও শেষ। আমি কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করি, আর রান্না তাড়াতাড়ি করাই ভালো। তো এই যে আমার ভাজিটা হয়ে গেল খুব তাড়াতাড়ি। তারপর আমি আমার সুন্দর সাদা মুরগিটা রান্না করার জন্য প্রস্তুত করি। তো আমি এখানে ওই সাদা মুরগিটা কেটে নিয়েছি, মানে মানে কাটছি। যাই হোক, তো আমি দেখাচ্ছি যে আমার সাদা মুরগির মাংস, মানে মোরগের মাংস সাদাই হয়েছে। যাই হোক, তো আমি তাড়াতাড়ি মাংসটাও কুক করে ফেলবো এখন। তো দেখেন কিভাবে কুক করি না করি। তারপর মাংসটা বসায় দেওয়ার পরেই আমি কিন্তু আমার রাইসের জন্য যে চালটা রেখেছি, সেই চালটা আমি ধুয়ে ফেলি তাড়াতাড়ি করে। তারপর রাইসে দেওয়ার জন্য আমি এখানে গাজর কেটে নিয়েছি, মটরশুঁটি কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। কিন্তু ধনিয়ার পাতা তখন বের হয়নি বাজারে, যার কারণে আমি ধনিয়ার পাতা পাইনি, তো এটা মিস হয়ে গেছে। আর অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমার হাতে যতটুকু ছিল আমি ততটুকু দিয়ে চেষ্টা করছি আমার রাইসটাকে সুন্দর করে রেস্টুরেন্টের স্টাইলে কুক করার। তো দেখুন কি করি না করি। তারপর আমি যে ওই চালগুলো ছিল ওই চালটা সিদ্ধ করে নিয়েছি, মানে ফুল সিদ্ধ করা যাবে না, অর্ধেক মানে হাফ হাফ সিদ্ধ করতে হবে। আমরা রাইসটাকে আবার রান্না করব, এই জন্য হাফ করে সিদ্ধ করতে হবে। কেউ ফুল করলে কিন্তু মানে ফুল সিদ্ধটা করলে কিন্তু রাইসটা আর কি ঝরঝরা হবে না। তো এই যে আমার সুন্দর মাংস আমি নিজে হাতে রান্না করছি,
এত টেস্টি হয়েছে ভাই, কি বলবো। দেখতে কেমন লাগতেছে জানি না, এই যে ভাপ উঠতেছে। যাই হোক, দেখতে যেমনই হোক, খেতে কিন্তু মাশাল্লাহ দারুণ হয়েছিল। তো আমি ভাবলাম যে রোস্ট বা অন্য কিছু না করে আমি এটা ভুনা করে ফেলি, যেহেতু আমার অনেক কাজ বাকি আছে। তাই শর্টকাট, বাজার করতে, সব কিছু করতে অনেক লেট হয়ে গেছে, তাই ভুনা করি। তারপর কড়াই নেই, কড়াইয়ে আমি তেল দিয়ে দিই। তারপর এই যেগুলা হলো চিকেন, ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তারপর আমার গাজর, মানে বাকি সবজিগুলো আমি সব দিয়ে ফেলি। তারপরে এই তো তেলের মধ্যে ভাজতে হবে। সবজিতে অবশ্যই কিন্তু লবণ দিতে হবে, সবজির লবণটা আলাদা। তো এখানে আমি সবজিগুলো সাইড করে নিয়ে একটা ডিম নিয়ে নিয়েছি। তারপর কিন্তু ডিমটাতে অবশ্যই লবণ দিতে আপনি ভুলে যাবেন না আপনারা। তো লবণ দিয়ে নিছি। তারপর পেঁয়াজ মরিচগুলো দিতে আমি ভুলেই গেছিলাম প্রথমে, তাই আমি পরে দিয়ে দিয়েছি। যাই হোক, প্রথম রান্না করতেছি, একটু না একটু না ভুল তো হবেই, এটা স্বাভাবিক ব্যাপার, তাই না? তো আস্তে আস্তে আমার সবজিগুলো কিন্তু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর রান্না করছি। তারপর সবজিটা কিন্তু হয়ে গেছে, দেখুন সবজিটা কিন্তু প্রায় হয়েই গেছে। আর স্মেলটা মাশাল্লাহ এত সুন্দর আসতেছে, লাইক রেস্টুরেন্টে যেরকম স্মেল আসে সেরকম। তো আমার সিদ্ধ করা চাল যে ছিল, এই যে এই চালটা আমি সবজির উপরে দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমি হচ্ছে সবজি আর চাল মিলে কিন্তু মানে এক করে নিলাম, নিয়ে আমি একটু কুক করব, যাতে করে আমার হাফ সিদ্ধটা ফুল হয়ে যায়। মানে আমার চালটা যেটা হচ্ছে অর্ধেক সিদ্ধ ছিল, সেটা কিন্তু এখন হয়ে যাচ্ছে মোটামুটি ভালো, দেখুন। তো আমি সিদ্ধ করে নিলাম। তারপর আমি আমার প্লেট সাজাইলাম। ইয়ে, আমার আমার কাছে তেমন ডিজাইনার কোনো বাটি বা বল ছিল না, যার কারণে আমি গোলটাই নিয়েছি আর রেস্টুরেন্ট স্টাইলে করতে চেয়েছি, তো এই তো করতেছি। তারপর আমি কি দিব, আমি একটু তারপর কি সবজি দিই, এই যে আমি সবজি দিয়ে দিয়েছি। তারপর কি দেওয়া যায়, তারপর আমি আমার ভুনা মাংস মানে মোরগটা যে রান্না করেছিলাম সেটা দিয়ে দিব। ও, দিয়ে দিয়েছি। দেখুন আমার রান্না, আমি ফার্স্ট টাইম রান্না করেছি, জানি না কেমন লাগতেছে দেখতে। তারপরও রান্না করলাম, দেখলাম যে ভালোই রান্না হচ্ছে। আর অনেক একটা ভাইয়া আমাকে বারবার বলছিল যে রান্না দেখতে চাই সেতু আপু কেমনে রান্না করে, খালি দেখায়, রান্না করে না বা রান্না শিখায় না। তো আমি যতটুকু পারি অতটুকু দেখাইলাম। তো আমার নানিকে আমি খাইতে দিছি, নানি খাই জলদি থাকবো। কেমন হয়েছে নানি? ভালো হচ্ছে খুব। খুব ভালো, খুব ভালো। রেস্টুরেন্টের মতন হ্যাঁ। একদম বাহিরে যেরকম মনে করেন খাবার দেয়। আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করছি, রান্না করছি, তো ভালো হয়েছে। নানি বলছে খুবই ভালো হচ্ছে। খুবই ভালো হয়েছে। তো নানি আর আমরা দুইজনে মিলে এখন খাবো, তো চলুন খাই। তারপর কিন্তু আমি আমার নানিকে খাইতে দিই। তারপর আমি নিজে ট্রাই করার জন্য বসে পড়ি। তো আমি এখন ট্রাই করব যে আমি প্রথমবার রেস্টুরেন্ট স্টাইলে রান্না করলাম, তো কেমন হলো একটু দেখি। মাশাল্লাহ হেভি হয়েছে, কিন্তু চালটা মনে হয় একটু বেশি বেশি সিদ্ধ না, কম সিদ্ধ হয়েছে। যাই হোক, এত টেস্টি হয়েছে, তো আমি অনেক মজা করে খাইছি। দেখেন আমি কেমনে খাই, আপনারা দেখুন জাস্ট যে আমি কেমনে খাই। তো আমি খাচ্ছি খাচ্ছি খাচ্ছি। মুরগির মাংসটা জাস্ট ওয়াও, হেভি হয়েছে, কারণ মুরগির মাংসতে আমি একটু চিনি দিয়েছিলাম। ভাজিটাও মাশাল্লাহ খুবই মজা হয়েছিল। রাইসটা তো কি বলবো, রাইসটা কিন্তু খুবই ভালো হয়েছিল।
তো যারা বাহিরে আছেন, যারা একা একা রান্না করে খান, তো আমি বলবো তাদেরকে যে আপনারা ট্রাই করবেন, আশা করি অনেক ভালো হবে। আর নিজে রান্না করে খাওয়ার মজাই আলাদা ভাই, এত সুন্দর করে রান্না করবেন, আবার নিজে খাবেন, আবার পাশে থাকা লোকদেরকেও খাওয়াবেন। তো ওরা যখন বলে যে খুব ভালো হয়েছে তখন অনেক ভালো লাগে। তো আপনাদেরকে বলবো আপনারা আমার রান্নাটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। কারণ আমি তো রান্না পারি না, ছোটোখাটো মেয়ে, মানে ছোটোখাটো বাচ্চা, আমি তো রান্না পারি না তেমন, তারপরে ট্রাই করছি। আর দেখেন আমি কেমনে খাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো থাকবেন।